নষ্ট হয়ে গেল। হলো আবারও দিচ্ছে টান, কেননা আগেরবার মাছ ওঠে নাই। ওইখানে পিচ্চিরা ধরছে এই একই জাল দিয়ে। কুচির পানাগুলো আবারও হেঁটিয়ে দিচ্ছে। এবার মাছটা উঠলো কিনা আমরা সংগ্রহ করে এতটুকু মারছে, সম্ভবত আরও মারবে। আমরা চলে দেবো। আমরা এখান থেকে খাওয়ার মাছটা করতে কতটা কষ্ট হয়, আর ভিডিও করতে অনেকটা কষ্ট হয়। দেখেন কুড়াচ্ছে মাছগুলো, অর্থাৎ দুইটা টানের পরও এতটুকু মাছ উঠছে। তো যাক, অন্য সময় ভালো মাছ ওঠে, কিন্তু আজকে খারাপ মাছ উঠছে কারণ কালকে বৃষ্টি হয়েছে। এটা গরু পুঁই না গুচি মাছ ধরছে। বাম মাছও ধরা পড়ে, অনেক সময় বড় বড় মাছও ধরে দিয়ে। ওকে ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি এখন, কারণ কালকে বৃষ্টি হয়েছে, সেভাবে মাছ হচ্ছে না আজকে। ওকে, এটাতে মাছ মারবে, এটা খাওয়ার জন্য মাছ মারছে, বেশি কিছু না। জাস্ট প্রতিদিন যে খাবার। হলো আমরা আমাদের গ্রামের ভাষায় এটাকে চিকেট বলি। চিকেট 3 কর্নারের জাল হয়। ওইখানে মারছে দুটো পিচ্চি, এখানে কাকা মারছে। কুচুরি পানা যেটা বড় বড় হয়ে গিয়েছে, এখন কচা বলি আমরা, কেউ কেউ আবার কচা বলে, কচা। মানে কুচুরি পানার ভিতরে জালটা ঢুকিয়ে দিল, দেওয়ার পর এখন উঠাচ্ছে। ওঠানোর পর কুচুরিগুলা সরিয়ে দিবে। বলছি ভাই, আমি আরেকটা নৌকার উপর উঠেছি। এই যে দেখেন, একটা নৌকার উপর উঠেছি। বিড়ি ধরে না ভাই, একটা করে ভিডিও করতে কতটা কষ্ট হয়, এটা যারা করে তারা একমাত্র বোঝে। আমরা দেখেন কোচাগুলো সব সরিয়ে ফেললো, উঠাচ্ছে। একটা ফোন আসলো আবার এই সময়, সম্ভবত এবার মাছ অতটা ভালো হয় নাই, যার কারণে